भाई अभी मजा आएगा ना भिड़ो। বৃষ্টির দিনে আম খাবার মজাই আলাদা। ইঁদুর মারার জন্য বিষ আমটা টেবিলে রেখেছিলাম, কোথায় গেল? ছাদে এসো হাঁটছি, খেতে বসো হাঁটছি, শুতে গিয়েও হাঁটছি। বৃষ্টি পড়ছে ঝামপাট, কার ফাটছে রামপাট। এদিকে শোন, তুই আমার সাথে কি করছিস? আবহাওয়া দপ্তর বলেছে যে আজকে সাইক্লোন আসবে, তাতে আপনার কি মতামত? এ ভাই চেস খেলবি ভাই? বাইরে বৃষ্টি এক ফোঁটা পড়ছে না, এক ফোঁটা। আজকে রোদ পুরো চক চক ঝক ঝক পক পক মানে যাই হোক করছে। আরে চল চেস খেলো। হ্যাঁ মিষ্টি, পড়তে যাবি? ও যাবি না বৃষ্টির জন্য? কি হয়েছে? ঠিক আছে ঠিক আছে, রাখছি। রনি পড়তে যাবি? ও ব্যস্ত আছিস? ঠিক আছে ঠিক আছে, পরে ফোন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ব্যস্ত মানুষ রনি। মুনমুন পড়তে যাবি? যাবি না? ছাতা আমি নিয়ে যাচ্ছি, ছাতা। হ্যাঁ ঠিক আছে স্যার। আচ্ছা বুঝ, আরে আর বুঝে গেছি স্যার। ভাইকেই ফোন করতে হবে। এ পলাশ, পড়তে যাবি? আড্ডা? ঠিক আছে আয়, ভাল লাগছে না, আয় আয় চলে আয়। भाई अभी मजा आएगा ना भिड़ो। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমাদের পেছনে যিনি তুলছেন তিনি হচ্ছেন সুমন বেলেল, এসবি নিউজ। ইয়েস, তো ভিডিওটা এখানে গো সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে দিও। একদম ভুলবেন না কিন্তু।